হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই বং DIshari চ্যানেল। আর আমি আপনাদের সাথে বিশ্ব। আবার একটা রবিবার, আবার একটা সানডে, নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের রেসিপির নাম হচ্ছে তন্দুরি চিকেন লেগ পিস। আর তার সঙ্গে এটা অবশ্যই একটা কম্বো রেসিপি হচ্ছে। এর সঙ্গে একই সঙ্গে করে দেখিয়েছি, সেটা হচ্ছে পনির কিউবের BBQ। পনিরকে কিউব করে কেটে নিয়ে ক্যাপসিকাম এবং পেঁয়াজ দিয়ে BBQ তৈরি করা হয়েছে। খুব সহজ রেসিপি, অসাধারণ খেতে। সবাই আশা করি তন্দুরি চিকেন লেগ পিস খেয়েছেন এবং পনির BBQ খেয়েছেন। তো এত সুন্দর স্বাদ বাড়িতেই খুব সহজে হয়ে যায়। সেটা কেমন করে রান্না করা যায় চলুন দেখে। আর আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে ফেলুন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অলে সেট করে দেবেন, যাতে আমার নতুন নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর সবাই সুস্থ আছেন, ভালো আছেন আশা করছি। ডেঙ্গু থেকে একটু সাবধান, এখন চারিদিকে ডেঙ্গুর একটা প্রকোপ চলছে, তো ভয় পাওয়ার কিছু নেই, ওষুধ আছে। নিজেরা কখনোই কোনো প্যারাসিটামল বা অ্যান্টিবায়োটিক নেবেন না, ডাক্তারের সঙ্গে অবশ্যই পরামর্শ করুন এবং জ্বর হলে অযথা ফেলে রাখবেন না। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেল বং DIshari দেখতে থাকুন। তো চলুন আজকে পনির BBQ আর তার সঙ্গে তন্দুরি হোল চিকেন লেগ পিস কেমন করে বানানো হচ্ছে দেখে। ব্যাপক খেতে, অসাধারণ রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। তাহলে বন্ধুরা শুরু করছি তন্দুরি চিকেন লেগ পিস। হোল চিকেন লেগ পিস নেব, একদম বড় করে কাটিয়ে নিয়েছি। দেখুন, আমি দুটো নিয়েছি, আপনারা তিনটে বা চারটেও নিতে পারেন। সেক্ষেত্রে মশলাটা সামান্য একটু অদল বদল করে নিলেই হবে। প্রথমে আমি চিকেন লেগ পিসগুলোকে একটু কাটস দিয়ে নেব। অবশ্যই ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। প্রথমে আমি আগেই ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। ব্যাস, দেখুন কাটসগুলো আমি করে নিয়েছি। এটাতেও দেখুন কাটসগুলো করে নিয়েছি। কাটসগুলো করা থাকলে খুব সুন্দরভাবে মশলাটা ভেতর পর্যন্ত পৌঁছতে পারে। প্রথমে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তারপরে দেব 2 টেবিল চামচ জিঞ্জার গার্লিক পেস্ট।
আদা রসুনের বাটা এবং সঙ্গে 4-5টা গ্রিন চিলি বা কাঁচা লঙ্কা একসাথেই পেস্ট করে নিয়েছি আমি। আর এর সঙ্গে দেবো 3 থেকে 4 টেবিল চামচ মতো লেমন জুস। 2টো লেবু থেকে রস বার করে নিয়ে রেখেছি, সেটা এবার ঢেলে দিচ্ছি। এবার খুব ভালো করে একটু মাখিয়ে নেব সমস্ত মশলাগুলোকে। ব্যাস, এভাবে সমস্ত মশলাটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার রেফ্রিজারেটরে রেখে দেবো 1 ঘন্টা। ম্যারিনেশনের প্রথম স্টেপ এটা। 1 ঘন্টা বাদে আবার সেকেন্ড ম্যারিনেশনে যাব। তাহলে বন্ধুরা, 1 ঘন্টা ম্যারিনেশনের পর ফ্রিজ থেকে বার করে নিয়েছি চিকেন লেগ পিসগুলো। এবার সেকেন্ড ম্যারিনেশনের জন্য সমস্ত মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দেব 5 থেকে 6 টেবিল চামচ মতো টক দই। এরপরে দিয়ে দেব 5 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা শুধুমাত্র কালারের জন্যই ব্যবহার করা হয়, তাই জন্যই একটু বেশি পরিমাণে দেওয়া হলো। হাফ চামচ দেব হলুদ গুঁড়ো, 1 চামচ দেব জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দেবো হাফ চামচ, চার 5টা এলাচ, ছোট এলাচ একটুখানি তাওয়াতে সেঁকে নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। হাফ চামচ মতো পরিমাণে দিয়ে দেবো এটা। সামান্য জয়িত্রী একটুখানি তাওয়াতে সেঁকে নিয়ে সেটাকেও মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, হাফ চামচ মতো দিয়ে দেবেন। কসুরি মেথি সামান্য তাওয়াতে সেঁকে নিয়ে এটাকেও মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, 1 চামচ মতো দিয়ে দেবেন। এরপরে দেবো স্বাদ মতো সামান্য নুন। ম্যারিনেশনের সময় নুন আগের বার দিয়েছিলাম, তাই জাস্ট একটু অল্প করে দিলাম। 3 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে সবটাকে ভালোভাবে আবার লেগ পিসের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
সমস্ত কার্ডসগুলোতে ভালো করে মশলাগুলো একটু ঢুকিয়ে দিতে হবে। দেখুন খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছি, সমস্ত কার্ডসগুলোর মধ্যেও দিয়ে দিয়েছি ভালো করে। এবার আমি এটাকে ওভারনাইট ম্যারিনেশনে দিয়ে দেবো। আপনারা ইচ্ছা করলে সব থেকে কম 3 ঘন্টাও ম্যারিনেশন করে তারপরে বাকি রান্নাটুকু করতে পারেন। আমি এটাকে ওভারনাইট রেফ্রিজারেটরেই রেখে দেবো, তারপরে বাকি রান্নাটা করব। তাহলে 1 রাত্রির ম্যারিনেশনের পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ওভারনাইট ম্যারিনেশনে দিয়েছিলাম 2 লেগ পিসকেই। এখন লেগ পিসগুলোকে তুলে নিয়েছি, ম্যারিনেশন হয়ে গেছে। আজকে এবার তন্দুরি মেশিনে বসিয়েছি। এবারে এটাকে ভালোভাবে গ্রিল করে নেব। তাহলে শুরু করছি গ্রিল করতে। দেখুন ধীরে ধীরে কেমন করে গ্রিলটা হচ্ছে। লেগ পিসটাকে গ্রিল করতে করতে আজকে আর একটা জিনিস তৈরি করে ফেলবো, সেটা হচ্ছে পনির বিবিকিউ। পনিরগুলোকে এইভাবে কিউব আকারে কেটে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কি কি মশলা দিয়ে এটা ম্যারিনেশনে দেওয়া হবে। এতে একটু টক দই ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে আদা রসুনের একটু 1 চামচ পেস্ট দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে একটু মিক্স আপ করে নিচ্ছি সমস্ত মশলা। ভালো করে মিক্স আপ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিচ্ছি কিউব করে কেটে রাখা কিছু পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা কিছু ক্যাপসিকাম।
ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি পেস্টটা। এর মধ্যে পনিরের কিউবগুলো দিয়ে দেবো। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবো এটাকে। দেখুন প্লেটের মধ্যে আমি সুন্দর করে মশলাটা মাখিয়ে নিলাম সমস্ত পনিরের কিউবের সঙ্গে, পেঁয়াজ এবং ক্যাপসিকামের মধ্যেও। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তারপর এটাকে বারবিকিউ করে নেব। এতে আমি সামান্য ওপর থেকে গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি একটু। খুব সুন্দর একটা গন্ধ আসে এবং টেস্টটাও দারুণ হয়। আর দিচ্ছি সামান্য বেসিল পাতা, জাস্ট ওপর থেকে একটু ছড়িয়ে দেয়। সামান্য দিচ্ছি চিলি ফ্লেক্স। আর দিচ্ছি সামান্য ইটালিয়ান মিক্স। শেষে সামান্য একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি উপর থেকে। এবারে আধ ঘন্টার জন্য আমি ফ্রিজে ম্যারিনেশনে দেব। তারপরে এটাকে বিবিকিউ করে দেখাবো। অনেকটাই শুকনো শুকনো হয়ে এসছে। এবারে আমি একটু বাটার কিউব ব্রাশ করে নেব। বাটার কিউবটাকে একটু চেপে দিলাম যাতে ব্রাশের মধ্যে নিতে সুবিধা হয়। হালকা করে করে এরমভাবে বুলিয়ে দেবেন। প্রথমেই কাটসগুলো দেওয়া আছে, তার ফলে বাটারটা একদম ভিতর পর্যন্ত যেতে পারবে। এই কারণেই কাটসগুলো দিলে ভালো হয়। কিছুক্ষণ বাদে আবার উল্টে দেবো, তারপর উল্টো দিকটাতে বাটার ব্রাশ করে দেবো। একটা সাইড হয়ে গেছে, এবার উল্টো দিকে একটু ঘুরিয়ে দিচ্ছি। এবারে এই দিকটাতে আবার একটু বাটার ব্রাশ করে দেবো।
পুরোটাতেই খুব সুন্দরভাবে বাটারটা ব্রাশ করে দিলাম। টেক্সচারটা কেমন আসছে দেখুন, খুব সুন্দর। বাটারটা দেওয়ার পর একটা জুসি ভাব এসছে। তো দেখুন বন্ধুরা, তন্দুরি হোল চিকেন লেগ পিস সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। খুব সুন্দর একটা পোড়া পোড়া ভাব চলে এসছে। এবারে আধ ঘন্টা তো হয়েই গেছে, পনিরগুলোকে বিবিকিউ করে নেব। দেখুন খুব সুন্দরভাবে তন্দুরি চিকেন লেগ পিস রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিয়েছি, কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পরে এটাকে একটু স্মোকি ভাবটা দেওয়ার জন্য একটা সামান্য কাজ করব, সেটা পরে দেখাচ্ছি। ততক্ষণ চলুন, আধ ঘন্টা তো হয়েই গেছে, এবারে পনিরের বিবিকিউটা করে ফেলি। দেখুন ম্যারিনেশন একদম হয়ে গেছে। আমি এবার এগুলোকে শিকের মধ্যে একটু গেঁথে নিচ্ছি। দেখুন শিকটা নিয়ে নিয়েছি, এবার আমি এর মধ্যে গেঁথে নিচ্ছি একটা একটা করে পনির। দেখুন একটা রেডি করে ফেলেছি। এবারে পনিরগুলোকে এইভাবে সাজিয়ে দিচ্ছি।
আমাদের পনির বিবিকিউ প্রায় রেডি হয়ে গেল। এবার একটু বাটার ব্রাশ করে দিচ্ছি ওপর থেকে। দেখুন আমাদের পনির বিবিকিউ একদম রেডি। এবার আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। এভাবেই আপনারা শিক থেকে আস্তে আস্তে খুলে নেবেন। দেখুন পনির বিবিকিউ একদম রেডি। একটা তাওয়া নিয়ে নিয়েছি। এবার 1 থেকে 2 টেবিল চামচ মতো বাটার দিয়ে দিচ্ছি। তন্দুরি চিকেন লেগ পিসগুলোকে এবার একটু বাটারে অল্প ভেজে নেব। একটি ছোট্ট বাটিতে বাটারের মধ্যে কাঠকয়লা জ্বালিয়ে দিয়েছি খুব সুন্দর একটা স্মোকি ভাবটা আনার জন্য। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখছি সামান্য কিছুক্ষণের জন্য। এটা না হলে তন্দুরি চিকেন খেয়ে একদমই ভালো লাগে না। এবারে হয়ে গেছে, তন্দুরি চিকেন লেগ পিসগুলো তুলে নিচ্ছি। খুব সুন্দর স্মোকি গন্ধটা আসছে। এবার আমি সার্ভ করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি তন্দুরি চিকেন লেগ পিসগুলোকে ধনেপাতা এবং সামান্য টমেটো সস এবং গ্রিন চিলি সসের সঙ্গে পরিবেশন করেছি।
এখানে পনির বিবিকিউটা সার্ভ করে দিয়েছি সামান্য লেবু এবং সসের সাথে। তাহলে আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো। তাহলে আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। অবশ্যই সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।